গাছেই তো ভালো ছিল, কি সুন্দর ঝুলছিলাম, কোনো শালা টেনশন ছিল না। আর ওই শালা হতচ্ছাড়া পোকাগুলো এসে আমার সুন্দর বেগুনি চেহারাটাকে ফুটো করে দিল মায়েরই। এখন শালা ঠিক মতো না পাচ্ছি দেখতে, না পাচ্ছি কিছু করতে। আর ওই হতচ্ছাড়া মালিকটাকেও বলি, শুধু জল দেয়, ঠিক মতো সার ইউরিয়া কিছুই দেয় না। দিলি তো দিলি, শালা পোকা মারার ওষুধ দিলি, আর এমন সময় দিলি যখন সব শেষ। আর কিচ্ছু করার নেই। কোথায় ভেবেছিলাম চড়া দামে বাজারে বিক্রি হব, বাবুদের লাঞ্চে কত ভালো ভালো খাবার হবে, বেগুন ভাজা, বেগুন সুন্দরী, বেগুন বাহারি। শালা আর কিচ্ছু হলো না। একটু গাছের নিচে হয়েছি বলে হতচ্ছাড়া মালিকটা ঠিক মতো চোখও পড়লাম না, আমাকে দেখতেই পেল না। কি আর করবি বল, সবার কপাল তো আর সমান হয় না। এই আমাকেই দেখ, আমি গাছের উপরের দিকে হয়েছি বলে মালিক আমায় কত যত্ন করে, আর তুই শালা কানা পোকা বেগুন, তোকে তো মালিক দেখতেই পায়নি, তুই শেষে নজরে পড়লি ওই পোকাদের। আরে রাগ করছিস কেন? তোর সাথে তো আর দেখাই হবে না, তাই একটু মজা করছিলাম। আফটার অল আমরা তো একই গাছের বেগুন, মানে একই ক্লাসমেট। তুই হলি লাস্ট বয় আর আমি হলাম আর কি ফার্স্ট গার্ল। এই আর কর কর, আমাকে নিয়ে মজা কর, এখন তো তোরই সময়। কি আর করবো বল, আমার শালা 4 ইঞ্চি কপালটাই খারাপ। দুঃখ পাস না, আর তো দেখা হবে না। ভাবতেও অবাক লাগে, দুজনে একই গাছের বেগুন। আমি চলে যাব বাজারে, আর তুই পড়ে থাকবি ফুটপাতের এক কোণে। আমি লোকেদের বেগুনি, বেগুন বাহার, বেগুন সুন্দরী হব, আর তুই পড়ে থাকবি রাস্তার ফুটপাতের ঝুড়ির নিচে। যদি কেউ তোকে দয়া করে বাড়ি নিয়ে যায়, খুব বেশি হলে তোকে দিয়ে কী বা বানাবে, হয়তো বেগুন ভাজা। তাও তোর যা অবস্থা, সেটাও আমার সন্দেহ হচ্ছে। তবে হ্যাঁ, তোকে দিয়ে একটা খাবার কিন্তু ওরা বানাতে পারে, নিম বেগুন, আর যেটা দেখে মানুষের মুখ বেঁকায়। তাই হব, নিম বেগুন ভালো শরীরের জন্যে। আর তুই যতই ভালো বেগুন করে লাফালাফি করিস না কেন, মনে রাখিস ভালো বেগুন হ আর পোকা বেগুনই হ, আমাদের কিন্তু জাত একটাই, সেটা হলো বেগুন, যার নাই কোনো গুণ।